আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পিড়ে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি আবহমান বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যে লালিত প্রথম পূর্ণাঙ্গ আধুনিক কবি এবং পল্লীকবি উপাধিতে ভূষিত কবি জসিমউদ্দিনের বাড়িতে। সুখসন্ধানী মানুষেরা ফরিদপুর জেলা শহরের বাস স্ট্যান্ড থেকে প্রায় 3 কিলোমিটার দূরে যে মানুষটি পল্লী জীবনকে শব্দে বেঁধে রেখেছেন তার বসতভিটা। কবি জসিমউদ্দিন তার মাতুলালয় ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে 1903 সালের 1 জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস অম্বিকাপুরে, যা তার বসতভিটা হিসেবে পরিচিত। এই আঙিনার ধুলাবালি, এই জনপদের নিঃশব্দ রূপ, এই প্রকৃতির অপার সৌন্দর্য সব কিছুই ছুঁয়ে গিয়েছিল এক হৃদয়কে, যিনি বাংলার গ্রামকে করে তুলেছিলেন তার কবিতার প্রাণ। 1939 সালে কবির সাথে মমতাজ বেগম মণিমালার বিবাহ হয়। বাসরাতে এই স্থান দিয়ে চোর ঢুকে কবির স্ত্রীর সকল গহনা চুরি করে নিয়ে যায়। কবি জসিমউদ্দিন গ্রাম বাংলার জীবন সংস্কৃতি, মানুষের সুখ দুঃখ, প্রেম ও ঐতিহ্যকে সহজ সরল ভাষায় কবিতায় রূপ দিয়েছেন। এজন্যই তিনি পল্লী কবি নামে পরিচিত। তিনি ছাত্রজীবনেই কবর কবিতার জন্য ব্যাপক খ্যাতি অর্জন করেন। তখন থেকেই তাকে পল্লী কবি হিসেবে ডাকা শুরু হয়। 1929 সালে তার শ্রেষ্ঠ কর্ম নকশিকাঁথার মাঠ প্রকাশের পর এই উপাধিটি সবার কাছে স্থায়ীভাবে স্বীকৃত হয়ে যায়। ডক্টর দীনেশচন্দ্র সেন কবর কবিতা পড়ে বলেছিলেন, দুরাগত রাখালের বংশীধ্বনির মতো তোমার কবিতা পড়ে আমি কেঁদেছি। নকশিকাঁথার মাঠ, সজনবাদিয়ার ঘাট, রাখালি সহ তার অনেকগুলো বিখ্যাত কাব্যগ্রন্থ রয়েছে। পল্লীকবি জসিমউদ্দিনের বেশ কিছু সাহিত্যকর্ম বিশ্ব সাহিত্যে সমাদৃত হয়েছে এবং ইংরেজি ছাড়াও রুশ সহ বিভিন্ন বিদেশি ভাষায় অনুবাদ হয়েছে। বসতভিটাতে কয়েকটি ঐতিহ্যবাহী শৈলীতে তৈরি টিনের চালাঘর রয়েছে। এই ঘরের বিভিন্ন রুমে কবির ব্যবহৃত খাট, টেলিফোন, আলমারি, আসবাবপত্র এবং দুর্লভ ছবি সংরক্ষিত রয়েছে। আমার সোনার ময়না পাখি আমায় ভাসাইলি রে ডুবাইলি রে, নিশীতে যাইও ফুলবনে, এরকম অসংখ্য জনপ্রিয় গানের রচয়িতা পল্লীকবি জসিমউদ্দিন। এই গানগুলো আমাদের কাছে পল্লীগীতি নামে পরিচিতি লাভ করেছে। কবি জসিমউদ্দিনের বসতভিটার পাশে স্থাপিত হয়েছে পল্লীকবি জসিমউদ্দিন স্মৃতি জাদুঘর। ডালিম ফলের জন্য যতটা না বিখ্যাত হয়েছে, তার থেকে বেশি বিখ্যাত হয়েছে কবি জসিমউদ্দিনের কবর কবিতার জন্য। 1976 সালের 14 মার্চ কবি জসিমউদ্দিন মৃত্যুবরণ করেন এবং এই ডালিম গাছের নিচেই শায়িত রয়েছেন কবি জসিমউদ্দিন।